হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু সরকারি পড়াশোনা। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের নতুন আপডেট। এবং আজকের ভিডিওর মেন কিন্তু কারণ হলো তোমাদের ক্লার্কশিপের নতুন স্যালারি কত হতে চলেছে। কারণ হাইকোর্ট থেকে তোমরা জানো বলা হয়েছে ডিএ রাজ্য সরকারকে 34% বাড়াতে হবে, এবং রাজ্য সরকারের 34% ডিএ বাড়লে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের যে পোস্ট সেটার কিন্তু 34% ডিএ বাড়বে। এক্ষেত্রে দেখো তোমাদেরকে বলে রাখি, এর আগে আমাদের রাজ্য সরকার সমস্ত চাকরিগুলোতে, অর্থাৎ রাজ্য সরকারের আওতায় যে সমস্ত চাকরিগুলো হয় সেখানে 3% হারে ডিএ দিত, বেসিক পে 3% ডিএ প্রদান করত। এবং কেন্দ্রীয় সরকার কত ডিএ দিত? কেন্দ্রীয় সরকার কিন্তু 34% হারে ডিএ দিত। এখন হাইকোর্ট থেকে বলা হয়েছে রাজ্য সরকারকেও কেন্দ্রীয় সরকারের হারের সমানভাবে ডিএ দিতে হবে, অর্থাৎ 31% যে বাকি যে ডিএটা ছিল সেই 31% কিন্তু ডিএ বাড়াতে হবে। বেসিক পে এর ওপর আরো 31% এক্সট্রা ডিএ দিতে হবে, টোটাল তবে 34% ডিএ কিন্তু হবে। এখন দেখো তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখি ক্লার্কশিপের নতুন আপডেট। তোমরা জানো জুন মাসের মধ্যে তোমাদের ক্লার্কশিপের কিন্তু যে রিক্রুটমেন্টের যে লিস্ট, রিকমেন্ডেড লিস্ট, সেটা তোমাদের প্রকাশ হতে চলেছে। এবং নতুন যে ভ্যাকেন্সি সেটা কিন্তু তোমাদের নতুন যে রিকমেন্ডেড লিস্ট সেটা প্রকাশ হওয়ার 1-2 মাসের মধ্যে তোমরা আসবে। এবং তোমাদের রিকমেন্ডেড লিস্ট প্রকাশ হওয়ার পর তোমাদের মেডিকেল টেস্ট হবে, সমস্ত কিছু তোমরা জানো। এখন দেখো তোমাদেরকে জানিয়ে রাখি বেসিক পে। তোমাদের ক্লার্কশিপের যে পোস্টটা সেটার বেসিক পে হচ্ছে 22,700 টাকা তোমাদের বেসিক পে দেওয়া হয়। এবং এই 22,700 টাকার ওপর যদি 34% ডিএ বস করানো হয়, অর্থাৎ 34% ডিএ হলে তোমাদের কিন্তু ডিএ হবে 7,800 টাকা। এটা কিন্তু আগে তোমাদের 3% হারে ডিএ ছিল, সুতরাং কতটা কম ছিল তোমরা বুঝতে পারছো। প্রায় কিন্তু 6,000 থেকে 6,500 টাকার মতন মাইনেটা তোমাদের কিন্তু এখানে বৃদ্ধি ঘটছে। এবার দেখো এইচআরে আমাদের রাজ্য সরকার থেকে কত দেওয়া হয়? এইচআরে দেওয়া হয় কিন্তু 2,724 টাকা। এটা আগে যেমন দেওয়া হতো এখনো কিন্তু 2,724 টাকায় দেওয়া হবে, সুতরাং এটার কোনো রকম কিন্তু পরিবর্তন হবে না। এবং তোমাদের মেডিকেল অ্যালাউন্স এমএ কত দেওয়া হয়? তোমার আমাদের রাজ্য সরকারের তরফ থেকে 500 টাকা দেওয়া হয়। এবং এটা যদি তুমি কাটাতে চাও তবে তুমি 500 টাকা পাবে। হেলথ স্কিম, আমাদের রাজ্য সরকারের মেডিকেল অ্যালাউন্সের যে হেলথ স্কিম আছে সেখান থেকে। এবার দেখো এগুলো টোটাল করে কিন্তু হয় গ্রস স্যালারি। তোমাদের বেসিক পে, তোমাদের ডিএ প্লাস এইচআরএ প্লাস এমএ, এগুলো যোগ করা হয় গ্রস স্যালারি। আমাদের রাজ্য সরকারের 34% ডিএ বাড়ার পর গ্রস স্যালারি কত হতে চলেছে? গ্রস স্যালারি কিন্তু হয়ে যাবে 33,642 টাকা, অর্থাৎ 33,642 টাকা। এটা কিন্তু এই যে ডিএটা বাড়ার আগে কিন্তু স্যালারিটা প্রায় 6,000 থেকে 6,500 টাকা কিন্তু কম ছিল। টোটাল যে বৃদ্ধিটা ঘটেছে সেটা কিন্তু পুরোটাই ডিএতে ঘটেছে। এখন তোমাদের প্রশ্ন, রাজ্য সরকারকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু এটা কি রাজ্য সরকার দেবে? দেখো হ্যাঁ, দিতে বাধ্য। সেটা কিছুটা দেরি হবে, কারণ রাজ্য সরকার আরো চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারে, সেরকমই এখনো পর্যন্ত আপডেট আছে। তবে 34% ডিএ কিন্তু আলটিমেটলি রাজ্য সরকারকে দিতে হবে, সেটা 2 মাস পর হোক বা 3 মাস পর হোক। এবং কি ক্লার্কশিপের তোমরা যারা নতুন ভ্যাকেন্সির অপেক্ষা করছো, নতুন ভ্যাকেন্সির যারা রিক্রুটমেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে নতুন বেতন সেটা তো তোমাদের সময়কে অবশ্যই হবে। এবং যাদের রিকমেন্ডেড লিস্ট প্রকাশ হবে বলছি, তাদের ক্ষেত্রেও কিন্তু তোমাদের জয়েনিং হতে হতে এই নতুন বেতনটা কিন্তু কার্যকর হয়ে যাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং ভিডিওটাতে একটা লাইক করে দাও।